এই দেখো তোমরা সবাই, এখন আমার রেনি ভাতু খাচ্ছে, রাত্রিবেলা ডিনার করছে, দেখেছো? দেখো, গুড গার্ল। রেনি খেয়ে নাও তো বাবু, খেয়ে নাও। দেখেছো কি সুন্দর ও একা একা ডিনার করছে, ও তো গুড গার্ল। মাঝে মাঝে খেতে খেতে হাঁপিয়ে যায়, তাই জন্য একটু রেস্ট নিয়ে নিয়ে খায় ও, তাই না?